হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ব্লগার বিডি হেলেন চ্যানেলে সবাইকে নতুন আরেকটি ব্লগ দেখার স্বাগত জানাই। আজকে খুব সুন্দর রোদ উঠেছে। কি বলবো, প্রতিদিনই সুন্দর সুন্দর রোদ ওঠে এবং প্রতিদিনই সুন্দরভাবে আমরা গরমটাকে এনজয় করছি। তো বেশ কয়েকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার বিশেষ কারণ আছে। বিশেষ কারণ মানে আমার জীবনের অনেক উতরাই, কি বলবো, আর অনেক কষ্ট বলেন, তারপর নিজেকে চেঞ্জ করার মুহূর্ত বলেন, যেটাই হোক অনেক অন্যরকম একটি সময় কাটিয়েছি আমি গত কয়েকদিন। তো আস্তে আস্তে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এটা আপনাদেরই রিকোয়েস্ট। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি আমার ওয়াশিং মেশিনটা কিভাবে ক্লিন করি সেটা আপনাদের সাথে ডিটেলস শেয়ার করার জন্য। তো অনেক দিন থেকে ভাবছিলাম শেয়ার করব, তো ভিডিওটা করা হয়েছিল, মানে ওইভাবে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো কাজ দেখতে দেখতে কিন্তু আমি চলে এসেছি কিচেন এরিয়ায়, যেহেতু আমার ওয়াশিং মেশিন। তো আমি কি কাজটা করব, প্রথমেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে মেশিনের ভিতরে আমি একটু সার্ফ এক্সেল দিব। সার্ফ এক্সেল না দিলেও চলে, তো আমি একটু, যেহেতু বেশ কয়েকদিন পর ক্লিন করছি এই জন্য আমি একটু সার্ফ এক্সেল দিলাম আর হোয়াইট ভিনেগার। এটা 1 কাপের মতো দিলেও হবে। আমারটা যেহেতু 10 কেজি ওজনের হচ্ছে ওয়াশিং মেশিন, আমি এখানে হাফ কাপের মতো দিয়েছি। তো দিয়ে আমার মেশিনের হচ্ছে অপশন সেলফ ক্লিন যেটা আছে সেখানে আমি অন করে দিলাম। তো দেওয়ার পরেই কিন্তু এই তো 1 ঘন্টা 8 মিনিট মেশিনটা চলবে আর 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 600 পাওয়ারে মোটরটি চলবে। তো এই হচ্ছে এখন চালু হবে। তো হাতে কিন্তু 1 ঘন্টা 8 মিনিট। তো যেহেতু সকালে আমরা র চা খেয়েছি আর এখন একটু ভাবলাম দুধ চা খেয়ে নেই, সাথে দুপুরের রান্না অন্যান্য কাজ যতটুকু পারি ততটুকু করে নেব। তো প্রথমে চাটা করে নিচ্ছি। আর তো প্রথমে বলছিলাম না যে এই আপনাদের সাথে লাস্ট ভিডিও আমি আপলোড করেছি 28শে মেতে। তো 28শে মে বিকেল 4টা 24 মিনিটে আমার জীবনে সব মানে প্রিয় কিছু মানুষ থাকে, তাদের মাঝে একজন, মানে কি বলবো, প্রিয়দের মাঝেও কিছু প্রিয় থাকে না, আর সেই হচ্ছে আমাদেরকে রেখে চলে গেছে। তো ওই কষ্টে, মানে ওই মুহূর্তগুলোতে আমি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আজ থেকে শুরু করলাম। আশা করছি বাকি দিনগুলো ও যে আমাদের কাছ থেকে চলে গেছে, ও মনে হয় আমাদের ভিতরে একটা শক্তি যোগান দিয়ে গেছে। ওই শক্তিতেই মনে হয় আমরা আরও বাকিটা জীবন কাটিয়ে যেন দিতে পারি। কারণ কিছু চলে যাওয়া না জীবনকে অনেক শিক্ষা দেয়। ও আমাদের কাছ থেকে চলে গেছে শুধু চোখের আড়াল, মনের তো আড়াল হবে না। তো মনে ও আমাদের সারাক্ষণ শক্তি জুগিয়ে যাবে। আর সবাই আমার, মানে ওর নামটা না নিতে ইচ্ছা করে না, তবুও বলছি, আমার ছোট ভাইয়ের হচ্ছে ছেলে বাঁধন, ওর বয়স ছিল 15 বছর। ও ক্লাস 10-এ, সামনেবার এসএসসি দিত। ও আমাদেরকে রেখে চলে গেছে পরপারে। তোর চলে যাওয়াটা মেনে নেওয়া কষ্টের, কিন্তু আল্লাহর নিয়ম আমরা তো কখনো মানে ভাঙতে পারি না, মানতেই হবে। তো আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া আর কি করব। তো সবাই দোয়া করবেন ওর বাবা মার আত্মা যেন খুব দ্রুত মানে ছবর আসে। এখন তো আমরা যার যার মতো সংসার করা শুরু করে দিয়েছি, কিন্তু বাবা মার মন তো আর ওইভাবে কখনোই মনে হয় ঠিক হবে না। তারপরেও যেন ওরা সব কিছু মিলিয়ে বুঝিয়ে মানে স্বাভাবিক জীবনযাপন করে, সেই প্রার্থনাই করি সবসময়। আপনারাও করবেন। তো কিছু শোক জীবনে আসে, বললাম না, অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। তো বাঁধনের চলে যাওয়াটা আমাদের কাছে অনেক শিক্ষণীয়, জীবনটাকে অন্যভাবে তৈরি করতে।
মানে সাহায্য করবে ভাবছি, যে জীবনটা এতদিন যেভাবে চালিয়েছি, যেখানে যেখানে ভুল আছে সেই ভুলগুলো সংশোধন করে সামনের দিকে যেন ভালোভাবে চলতে পারি। তো চা খাবো, চা খাওয়ার ফাঁকে ফাঁকে আপনাদের কমেন্টের আনসারও দিচ্ছি। তো অলরেডি আমার 1 ঘন্টা 8 মিনিট হয়ে গেছে। এর ফাঁকে কিন্তু আমি দুপুরে রান্নাটাও করে নিয়েছি। আর এখন আমি মেশিনের সুইচটা অফ করে তারপরেই কিন্তু এই বাকি কাজগুলো করে নিব। এটা হচ্ছে সেফটি এরিয়া, তো এটার ভিতরে কিন্তু এক্সট্রা পানি থাকে। তো আমি নিচে একটা ট্রে দিয়ে তার ভিতরে টাওয়াল দিয়ে দিলাম, তাহলে কি হলো যে পানিটা না নিচে বেশি পড়বে না, তা না হলে পুরো ফ্লোরটাই কিন্তু পানি দিয়ে ভরে যায়। তো এই তো ডেঞ্জারাস একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে কয়েন। তো যতই মানে খুব কিন্তু চেক করে দেখা হয়। তো আপনাদের এখন দেখাচ্ছি ভিনেগার দেওয়ার কারণে দেখেন পুরোটা মেশিন কিন্তু ভিতরে ক্লিন হয়ে গেছে। আর এই তো এই যে সেফটি যে বোর্ড মানে সুইচটা, এটা কিন্তু একদম ক্লিন। তো তারপরেও বাকি যেটুকু বাইরের অংশ সেটুকু যে কিভাবে ক্লিন করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো জায়গাটা মুছে নিলাম আর এখানে এটা মেজে নিব। একদমই ময়লা ছিল না। আর যদি আমি এটা ভিনেগার না দিয়ে যদি মানে ওয়াশ পাউডার যদি আমি ইউজ করতাম বা লিকুইড ইউজ করতাম, তাহলেও কিন্তু অনেক ময়লা থেকে যেত। তো অবশ্যই ওয়াশিং মেশিন ক্লিন করার সময় ভিনেগার দিবেন। আর এখানে লিকুইড বা পাউডার না দিলেও কিন্তু চলে, মানে ওয়াশিং পাউডার বা ওয়াশিং লিকুইডটা না দিলেও কিন্তু চলে, কিন্তু ভিনেগারটা দিলে না খুব সুন্দরভাবে ক্লিন হয়। তো আমি ঠিক যেভাবে ক্লিন করি আর এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেক আপু জানতে চেয়েছিলেন যে আমি মেশিনটা কিভাবে ক্লিন করি। আর যদি বাসায় পানি ভালো থাকে তাহলে 2 মাসে বা 3 মাসেও আপনি ক্লিন করতে পারেন। আর যদি বাসায় আয়রন থাকে তাহলে মাসে একবার অবশ্যই ক্লিন করার চেষ্টা করবেন। আমি যে আমার এখন আগের যে বাসায় ছিলাম সেখানে কিন্তু মাসে একবার আমাকে ক্লিন করতে হতো, কারণ ওই বাসার পানি অনেক আয়রন ছিল। আর এই বাসায় আসার পরে এই যে আজকে পরিষ্কার করছি, এটা প্রায় 3 মাসেরও বেশি সময় হবে, তারপরেও কিন্তু কোনো ময়লা নেই। ময়লাটা বোঝা যাচ্ছে না, কারণ ওই তো বললাম না ভিনেগার ব্যবহার করেছি। আর যেহেতু এটা কিচেনে রেখেছি, আমি বাইরের পার্টটা প্রতিদিনই যখন কিচেন ক্লিন করা হয় তখনই কিন্তু বাইরের পার্টটা আমি ক্লিন করে রাখি। তো ওই পরিমাণ ময়লা নেই। তারপরও আজকে যেহেতু ফুলটা ডিপ ক্লিন করছি, এই জন্য বাইরের এগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর মেন যে অংশটা ক্লিন করতে হয় এটা 1 সপ্তাহ পর মাঝে মানে 7 দিনে একবার করলে ভালো, কারণ যেহেতু রেগুলার ওয়াশিং মেশিনটা আমি ব্যবহার করি, এই জন্য 7 দিনে একদিন আমি যে ভিতরে যে রাবারটা আছে এই রাবারটা ক্লিন করে নেই। এখানে কিন্তু বাড়তি ময়লা বা অনেক সময় কয়েন টয়েন থাকলেও না এদিকে চলে আসে। পরিশেষে একটা কথাই বলবো, সব কিছুই আসলে একটা কথাই আছে না, যত্নে রত্ন মেলে। তো একটা ইলেকট্রিক্যাল জিনিস আমরা যখন ব্যবহার করি অবশ্যই তার সঠিক যত্নটা নেওয়া উচিত। এই কারণে নেওয়া উচিত, এটার হচ্ছে লাইফটা অনেক গুণ বেড়ে যায়। যেমন ফ্রিজ, ওভেন এসব আমরা কিন্তু নিয়মিত ব্যবহার করি। তো ওয়াটার হিটার, রাইস কুকার, যেহেতু আমার বাসায় সিলিন্ডার গ্যাস, এই জন্য আমাকে রাইস কুকারও প্রতিদিন ব্যবহার করতে হচ্ছে। ব্লেন্ডার বা যেসব তেমন স্যান্ডউইচ মেকার, তো যেগুলো আমরা রেগুলার ব্যবহার করি প্রতিদিন কিন্তু ক্লিন করে রাখা উচিত। আর কিছু কিছু যেমন
প্রতিদিন তো সম্ভব হয় না। সেই জিনিসগুলো যদি আমরা সাপ্তাহিক বা মাসিক একটা রুটিন করে আমরা ক্লিন করে সুন্দরভাবে তাকে রেডি করে মানে ব্যবহার করি, তাহলে কিন্তু সেই প্রোডাক্টটির মানে হায়াত বলবো আর কি বলবো, মানে তার মেয়াদ কিন্তু অনেক দিন বেড়ে যায় এবং জিনিসটা অনেক ভালো থাকে। আর কাজ করেও না অনেক ভালো লাগে। যখনই ক্লিন কোনো জিনিসে হাত দিবেন বা কখনই কোনো বাসায় ঢোকার পরে যদি পুরোটা বাসা ক্লিন থাকে, দেখলে কিন্তু ওই বাসায় ঢুকলে না মানে মনে যত কষ্টই থাকুক না কেন সেটা মনে হয় নিমিষেই দূর হয়ে যায়। তো এই তো আসল কথায় যেটা, সেটা হচ্ছে ডিশ আসল যে পার্টটা সেটাই কিন্তু আমি ক্লিন করতে ভুলে গিয়েছি। আর যে ভিতরে যে দাগটা বসে গেছে, এটা আমার আগের বাসায়, ওই বাসাটাই ছিল প্রচুর আয়রন, ওই জন্য ওই দাগগুলো বসে গেছে, ওইটা কোনোভাবে উঠে না। তো আমি চেষ্টা করি অতটা ঘষাঘষি না করে যতটুকু উঠানোর ততটুকু উঠিয়ে রেখেছি, আর বাকিটা উঠাতে আর পারছিলাম না, তো আমি আর চেষ্টা করিনি। তো মেইন পার্টে হচ্ছে এই ড্রয়ার। তো ড্রয়ারটায় কিন্তু ক্লিন করতে ভুলে গিয়েছিলাম। তো যখন বাইরের পার্টটা মুছতে বসে গেছি তখন দেখলাম ওইটা ক্লিন করে নিই। তো এখন ওই জিনিসটা মেজে নিলেই কিন্তু আমার ওয়াশিং মেশিন ফুলফিল রেডি ক্লিন। আজকে আমার কথাগুলো শুনতে হয়তো আপনাদের কাছে ততটা ভালো লাগবে না, কারণ বুঝতেই পারছেন মন মানসিকতা এবং শরীর কোনোটাই তেমন ভালো না। তবুও আমার যেহেতু এটা প্রফেশনালভাবে নিয়েছি, তো এখানে আমি চেয়েছি আপনাদের সাথে রেগুলার যোগাযোগ রাখার জন্য, কিন্তু না কোনোভাবে না মোবাইলটা হাতে নিয়ে যে আপনাদের সাথে একটা কমিউনিটিতে পোস্ট দিব সেটাও আমার দেওয়া হয়নি, সরি। আসলে অনেকেই কিন্তু একটু, যারা আমার রেগুলার ভিউয়ার্স, অনেকেই কিন্তু আমার মানে ভিডিও দেখছি না কেন সেটা নিয়ে অনেকেই অনেক উদ্বেগ প্রকাশ করেছেন। তো সেই সবের যে অ্যান্সার দিব অনেক কমেন্ট করেছেন, তো সেই অ্যান্সারটাও দেওয়া আমার হয়নি। তো আশা করছি আজকের ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন আমি এতদিন আপনাদের সাথে ভিডিও দেইনি। তো কেমন লাগলো প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। আর আপনাদের যদি একটু উপকৃত হন আপনারা আমার এই ব্লগ দেখে, তাহলে নিজেকে আমি ধন্য মনে করব। এই পর্যায়ে বলছি আমার প্রিয় বন্ধুরা, যদি এখন পর্যন্ত দেখে থাকেন আমার ব্লগটি, তাহলে আশা করছি লাস্টে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।